আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমাদের খাবার মেনুতে একটা পছন্দের খাবার হচ্ছে ভুড়ি। অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই উপেক্ষা করেন। আমার চ্যানেলে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের রেসিপিটা দেখার জন্য। ভুড়িগুলো তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য আমি এখানে প্রেসার কুকারের ব্যবহার করছি। আর এই ভুড়িগুলো আগে থেকে প্রসেস করা ছিল, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করাই ছিল। তো আমি এখন দিয়ে দেব গোটা মশলা, তেজপাতা, ডালচিনি, ছোট এলাচ, বড় এলাচ, লবঙ্গ আর ৮-১০টা গোলমরিচ। আরও দিয়ে দেব আস্ত জিরা ১ চা চামচ, হলুদ গুঁড়া ১ চা চামচ, মরিচ গুঁড়া ২ চা চামচ। এখানে ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, তবে ভুড়িতে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। এরপর দিয়ে দিব ধনিয়া ও জিরা গুঁড়া ১.৫ চা চামচ। এখন দিয়ে দিব লবণ স্বাদ মতো। আমি এখানে লবণ প্রায় ১.৫ চা চামচ ব্যবহার করেছি। এরপর দিয়ে দিব কিছু গোটা শুকনা মরিচ। এই আস্ত শুকনা মরিচটা দেওয়ার ফলে অনেক সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। এরপর দিয়ে দিব তেল। ভুড়িতে যেহেতু এমনিতেই চর্বিযুক্ত থাকে, তাই আমি খুব বেশি তেল ব্যবহার করছি না। পরিমাণ মতো তেল দিয়ে দিব। এরপর আমি দিয়ে দিব ২ চা চামচ পরিমাণ আদা বাটা ও ২.৫ চা চামচ পরিমাণ রসুন বাটা। এরপর দিয়ে দিব মোটা করে কেটে রাখা পেঁয়াজ ১ কাপ পরিমাণ। সাথে আরও দিয়ে দিব ২ থেকে ৩টা আস্ত রসুন। এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব পানি। এখানে আমি প্রায় ২.৫ কাপ পানি ব্যবহার করেছি, ভালোভাবে যাতে সিদ্ধ হয় ভুড়িটা। ভুড়ি অনেকটা শক্ত থাকে, তাই রান্না করার সময় ভালোভাবে সময় নিয়ে সিদ্ধ করতে হয়। এখন সব কিছু নেড়ে চেড়ে মাখিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। ভুড়িটা যেহেতু আমার আগেই কিছুটা সিদ্ধ করা ছিল, তাই আমি ঢাকনা দিয়ে প্রায় ৪ থেকে ৫টা সিটি তুলে নিব। আমি প্রায় ৫টা সিটি তুলে নিয়েছি। এখন অন্য একটা প্যানে ভুড়িগুলোকে ঢেলে নিব, সাথে আলুও দিয়ে দিব। এরপর দিয়ে দেব গরম মশলা ১ চা চামচ পরিমাণ। ঢেকে দিয়ে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করে নিব আলুটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আলুটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। ১০ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিব। যেহেতু আলুটা ছোট ছোট করে কেটেছি, তাই সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। ১০ মিনিট জাল করে নেওয়ার ফলে আলুটা প্রায় আমার 90% সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দিব এবং ঝোলটা শুকিয়ে নিব। ৫ থেকে ৬ মিনিট মতো এভাবে হাই ফ্লেমে জাল দিয়ে নেড়ে চেড়ে ঝোলটা শুকিয়ে নিব। এই তো তরকারির ঝোলটা আমার অনেকটাই টেনে এসেছে। আর এবার তো ভুড়িটাকে মিডিয়াম হিটে ভেজে নেওয়ার পালা, যতক্ষণ না ভুড়িটাতে একটা পোড়া পোড়া ফ্লেভার চলে আসছে। ভুড়িটাকে আমি এখন অনেকটাই ভাজা ভাজা এবং শুকনো শুকনো করে ভেজে নিব। প্রায় ১০ থেকে ১২ মিনিট পর্যন্ত ঝোলটাকে ভালোভাবে শুকিয়ে নিয়ে আমি ভেজে নিচ্ছি। আলু ছাড়াও এমনিতেও ভুড়ি রান্না করলে অনেক বেশি মজা লাগে। তবে আজকে আমি আলু দিয়ে কিভাবে খুব সহজেই ভুড়ি ভাজি করা যায় সেই রেসিপিটি শেয়ার করব। আমার তরকারি রান্না হয়ে এসেছে। এবার তো এটাকে সাদা ভাত, রুটি বা পরোটার সাথে গরম গরম পরিবেশনের পালা। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।